আসসালামুয়ালাইকুম। আমাদের এই যে 49 জিও টিভি, এই টিভিটার সমস্যা হলো এই যে দাগ আসছে এখানে, হরিজন্টাল দাগ, এই যে দাগ চলে আসছে। এই হরিজন্টাল দাগটা আমি সারবো হলো টেকন থেকে। আপনারা একটু ফলো করেন, এরকম ফল্ট হলে তাহলে আপনারা যে কোনো সময় টিভিটা সারতে পারবেন। শোন, টিভিটা শোন। আচ্ছা, বন্ধ করেন। আমরা টিভিটা বন্ধ করেছি, তার আগে হলো আমরা টিভিটা ওপেন করে রেখে দিয়েছি। আমাদের যে এখানে যে আমরা 9 নম্বর, 10 নম্বর এবং 11 নম্বর পিন, 9, 10, 11 নম্বর পিনে টেপ মেরে দিচ্ছি। টেপ মেরে দিয়ে আমরা দেখেন এই যে এই টেপ মেরে দেওয়ার পর আমরা এটা এখানে লাগাবো। ধরেন অপারেশন পুশ করে দেবেন, ধরে রাখেন। আমরা টেকন বোর্ডে আমরা কানেকশন দিয়ে দিলাম। আমি সবসময় এক্সট্রা একটা কেবলে আগে লাগিয়ে নিই। এটা হলো এটা এক কেবল ছিল, আগে কেবলে লাগিয়ে রেখেছি আমি 9 নম্বর, 10 নম্বর, 11 নম্বর পিন। এখন টিভিটা ওপেন করে দেখি আমরা কী অবস্থা হচ্ছে। এই যে আমাদের এখানে দাগ পড়ছিল, এটা আসলে এখানে দাগ পড়ছিল, এখানে কোনো দাগ আর নাই এবং ছবি দেখেন ক্লিয়ার আছে। এখানে দূরে যান, দূরে থেকে ছবিটা দেখেন। আমরা তাড়াতাড়ি করছি এই কারণে যে ভিডিওটা যেন অল্প হয়। টিভিটা দেখানো ওপেন হোক। এই যে আমাদের চলে এসছে, আবার আসেন দেখেন এখানে কোনো দাগ নাই। আমাদের এখানে দাগ ছিল, ভার্টিক্যাল হরিজন্টাল একটা দাগ ছিল দুইটা, এবং যাচ্ছিল এবং আসছিল। আর এই যে আপনি প্লে করে দেখে দিচ্ছি, 2 মিনিট 25 সেকেন্ড। তাহলে ভাই আপনার একটু দেখেন আমাদের 2 দাগ এবং হরিজন্টাল দাগ যেটা আছে, এই দাগটা ভালো হচ্ছে আমাদের টেকন থেকে। এই যে আমাদের ছবি ক্লিয়ার। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।